ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি পেয়েছে রকস্টার জেমসের নতুন গান সবই ভুল। আশাবাদ আর সম্ভাবনার জয় গান গিয়ে চলা জেমসের নতুন গান যেন ইঙ্গিত জানাচ্ছে আরও একবার বাঘবদলের। সারা জীবন গেয়েছেন আশাবাদের গান, তারুণ্যের উন্মাদনাময় তুমুল উচ্ছ্বাসের জোয়ারে প্রেরণা যুগিয়েছেন এগিয়ে যাওয়ার। জেমস মানেই দুনিবার শক্তিধর এক জীবনের জয়গান। বুদ্ধিবৃত্তিক চিন্তার চেয়ে অনুভূতিপ্রবণ হৃদয়কে বেশি দাম দেয়া জেমস গানে গানে বলেছিলেন, এই দিল কখনো ভুল ঠিকানায় নিয়ে যায় না। কিন্তু নতুন এই গানে জেমস যেন আত্মসমর্পণ করলেন নিজের কাছে। জীবনের বানপ্রস্থকালে জেমস জানালেন ভুলে ভরা ভুল ভুলাইয়াতে হারিয়ে যাওয়ার গল্প। ভক্তদের মতে তারুণ্যের জয়গান গেয়ে চলা চিরহরিৎ জেমসের গানের মূল শক্তি তার পাগল করা কণ্ঠ। সদ্য প্রয়াত সহচর বিশু শিকদারের লেখা নতুন এই গানের মিক্সিংয়ে জেমসের সর্বগ্রাসী উদাত্ত কণ্ঠকে ছাপিয়ে যেন কিছুটা উচ্চকিত ড্রামস আর পারকাশন। যেই জেমস গাইতেন লাস্ট বেঞ্চের জয়গান, যার কণ্ঠে উচ্চারিত হতো নবজীবনের চির আশাবাদ, যার সুর পথে পথে রাজপথে দেখায় রঙের মেলা। বন্ধুবিয়োগের পর সেই জেমসের এমন আত্মসমর্পণ যেন ইঙ্গিত জানাচ্ছে বাঘবদলের। তবে জেমস তার চিরচেনা দর্শন থেকে কিছুটা দূরে সরে যাওয়ার ইঙ্গিত দিলেও আজও তার সাথে রয়েছে ভক্তদের নিরন্তর ভালোবাসা। মুক্তির প্রথম পাঁচ দিনেই সবই ভুল দেখেছে প্রায় 1 মিলিয়ন দর্শক। সৌরভ আপ্পা, DBC News, ঢাকা।